হিসকি বা হিক্কা আমাদের জীবনে খুবই পরিচিত একটি ঘটনা। এটি একটি কষ্টকর ও বিরক্তকর অভিজ্ঞতা। বেশিরভাগ সময় হিচকি উঠে গেলে কিছুক্ষণ পর এমনি ঠিক হয়ে যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হিচকি স্থায়ী হতে পারে। এক্ষেত্রে কিছু উপায় অনুসরণ করে হিচকি বন্ধ করে দেওয়া যায়। তো চলুন ঝটপট জেনে নেই হেলথ স্মাইল আপনাদের কি উপায় জানিয়ে দিচ্ছে। শ্বাস নিয়ে যতক্ষণ পারা যায় বন্ধ রেখে আস্তে আস্তে প্রশ্বাস নিতে হবে। এটি করতে হবে বেশ কয়েকবার, বিরতি দিয়ে প্রয়োজনে বারবার করতে হবে। এছাড়াও কাগজের ব্যাগ দিয়ে মাথা ও মুখ ঢেকে শ্বাস নিতে হবে এবং ছাড়তে হবে একাধারে বেশ কয়েকবার। তবে সাবধান, ব্যাগটি যেন পলিথিনের না হয়। নাক মুখ বন্ধ রেখে নিঃশ্বাস ফেলার চেষ্টা করুন। এই পদ্ধতিকে বলা হয় ভালসালতা ম্যানুভার। এটি কয়েকবার করুন। সাথে সাথে ঠান্ডা পানি পান করতে থাকুন। পারলে গরম দুধ পান করুন। যদি সম্ভব হয় 1 চা চামচ চিনি জিভে এনে সামান্য সময় পার হয়ে গেলে গিলে ফেলার চেষ্টা করুন। আরেকটি উপায় হলো নাক চেপে ধরে পানি পান করতে পারেন। আর যদি দ্রুত হিচকি কমাতে চান তবে গরম পানি দিয়ে গোসল করতে পারেন। যদিও বা গরম পানি আমাদের স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর। এ নিয়ে আমাদের একটি ভিডিও আছে, ডেসক্রিপশনে লিংক আছে, চাইলে ঘুরে আসতে পারেন।